লক্ষ্মী মাতা, জন্ম, বিবাহ ও যশোমন্ত ঠাকুরের তিরোভাব। জি কাবারি নিবাসী লোচন প্রামাণিক, একমাত্র কন্যা ভালোবাসে প্রাণাধিক, বৈকুণ্ঠের লক্ষ্মী যিনি সত্য বেদবতী, অম্বরীশ কন্যা যিনি দাপরে শ্রীমতী, বিষ্ণু পদ সেবানন্দ ক্ষীরোদবাসিনী, ত্রেতা যুগে সীতা সতী দাপরে রুক্মিণী, বিষ্ণু প্রিয়া নাম ধরে গৌরাঙ্গ গৃহিণী, কলিতে হলেন তিনি লোচন নন্দিনী, যে কালে জন্মিল মাতা লোচনের ঘরে, ভূমিষ্ঠ হলেন যবে সুতি কায়াগারে, কি লিখিব কি লিখিব ভেবেছিব শিয়া, শান্তি দেবী পদ ভাবি নয়ন মুদিয়া, অন্তর হইতে এক নারী বাহিরিল, সেই নারী লক্ষ্মী মার ধাত্রী জান ছিল, আমি জানো দেখিলাম বিভীষিকা প্রায়ে, ধ্যানে কি স্বপনে দেখি বুঝা নাহি যায়, দেখিলাম শান্তিমার শান্তিময়ী পদ রাঙ্গাচরণেতে ফুটিয়াছে কোকো নদ, ধাত্রী দেখে কোকো নদ উড়িয়াছিল, শান্তিমার শ্রী চরণে পরে লোটাইল, প্রসবিনী ফুল নারী যবে প্রসবিল, এক ফুল তথা হতে পদে লোকাইল, এ শুনিলাম যেন প্রলাপের প্রায়ে, সজ্ঞানেতে লিখিলাম ধাত্রী যাহার কয়, ধাত্রী বলে প্রসূতি রে বলি মা তোমায়, তোমারে কন্যা মা সামান্য কভু নয়, ধাত্রী কহিল লোচনের গৃহিণী রে, লোচন গৃহিণী কয়ে লোচনের তরে, শুনিয়া লোচন সব করিল প্রত্যয়ে, এ মেয়ের যোগ্য বর পাইব কোথায়, নির্জনে বসিয়া করে ঈশ্বরের ধ্যান, এই কন্যা কাহাকে করিব সম্প্রদান, বহু চিন্তা মনে মনে করিতে লাগিল, এদিকে লক্ষ্মী মাতা বলিষ্ঠ হইল, বাল্যকালে যখন এতে করিতে খেল, বালিকা গণের সঙ্গে করিতেন মেলা, আয় গো ভগিনী মোরা খেলিব সকলে, সর্বমঙ্গলার পূজা করি সবে মিলে, সতীর বেদনা জানে সেই মাতা সতী, পঞ্চতপা হইয়া পাইল পশুপতি, কল্ল শাস্ত্র শুনিয়াছি বাবার গোচরে, জগন মাতা জন্ম নিয়াছিল গিরিপুরে, বাল্যকালে করিলেন তপস্যায় আরম্ভ, শিব পূজা করিলেন সদায় অবলম্ব, তপস্যার ফলে পতি পাই কৃত্তিবাস, সতীমার পূর্ণ হলো মনয় অভিলাষ, একদিন আমার পিতার গুরু এলো, গুসাই বসিয়া কত শাস্ত্র শুনাইল, শুনিলাম কাত্যায়নী পূজা ব্রজঙ্গনা, মাধব মাধব বেয়ে পুরালো বাসনা,
দময়ন্তী সতী সত্যি আরাধনা কাফলে হংস মুখে বার্তা শুনি পতি পেল নলে ভদ্রাবতী সতী বাহু রাজার নন্দিনী পাইল শ্রীবৎসপতি দৈববাণী শুনি সাবিত্রীর ব্রত করে সতীশা সাবিত্রী মৃত্যুপতি জিনে বাঁচাইল মৃতপতি সাধনা বিহনে ভালো পতি মিলে আয় মুরা পূজা করি সর্বমঙ্গলা বালিকা গণের সহ হইয়া কত্র আনিতেন দুর্বাদল তুলসীর পত্র গৃহ হতে চায়ানিত এত প্রদণ্ড তুলে নিত গ্রামে পেত যত যত ফুল কুষ্মাণ্ড কাঁচরালাউ কলম বিধু দূর মরিজ বেগুন বন্যা ফুল কেওয়া তারা ফাল্গুনি সংক্রান্তি দিনে দ্বিজ মন্ত্র বিনে পূজিতেন কাত্তায়নি লয়ে বালাগণে তুলসী চন্দন মাকি যত্ন করিয়া কালী ল বলে দিত অঞ্জলি পুরিয়া খেলিতেন লয়ে যত গ্রাম্য বালিকায় ইহার ওই অগ্রেতে বাল্য খেলার সময় বালিকায় আসারে আলো তন্ডুল বিহনে বালি দিয়া নয় বিদ্যসা জাত বালা গনে বলিতে নাই মত তুরা সবে সাজা আইলো ভগিনী মোরা খেলি পূজা পূজা এ রূপে পৌগণ্ডকাল হয়ে এলো কত এমন সময় খেলে সাবিত্রীর ব্রত কখনো কখনো লয়ে বালিকার ভক্তিভাবে পূজিতেন দেবনারায়ণ অম্বরীশ কন্যা শ্রীমতী রে তুমি নাও সেই মতো দয়াময়ে মোরে লয়ে যাও লোচন শুনিল দৈবে বাল্য খেলা চলে যশমন্ত পুত্র হরি বিশাখে বাঁচালে চিত্ত চমকিত হল মানিল বিষয়ে এ ছেলে ঈশ্বর অংশ সামান্য তো নয় হরির সঙ্গে দিলা শান্তির বিবাহ ইহকাল পরকাল হইবে নির্বাহ লোচন সফলা ডাঙ্গা আসিয়াশিয়া যশমন্তে কথা কয়ে হাসিয়ায় হাসিয়া তোমার মধ্যম পুত্র আমি তারে চাই কন্যা দিয়াই আমি তারে করিব জামাই শুনি যশমন্ত বড় হলাই আনন্দিত বলে এই কর্ম কর যে হয় উচিত আসা যাওয়া দেখাশোনা হল রীতিমধ্যে কন্যা দান করিলেন শুভ সুলগ্নেতে যশমন্ত বিয়া দিল পাঁচটি নঙ্গ অচিরাত লোক লীলা কইল সম্বরণ একদিন গাত্র সিদিরিদি কম্প হয় মুহূর্তে কবসিলেন তুলসী তলায় জপিলেন সলানাম বত্রিশয়ক সজ্ঞানেতে দেহ ত্যাগী হল লোকান্ত
পুষ্পরাতেশ্বরী সুখে গোলকে গমন যশোমন্ত প্রীতে হরি বল সর্বজন। হরি পিতা লোকান্তর সমাধি শুনিল পুলকে গোলকে যাবে হরি হরি বলে অন্তকাল হবে তার হরি কর্ণ ধার বিরসিল রস রাজি কবি Oh, my God.